গুড মর্নিং সকলকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন সকাল সকাল আমার এই ব্যালকনিটায় নিয়ে যাই। ছোট্ট ব্যালকনি, এই যে কয়েকটা গাছ আছে। আর যে জন্য নিয়ে এলাম, এই নতুন সদস্য আমাদের, এই যে দেখতেই পাচ্ছেন। গত দিন সাতেক হলো পাখিটা এখানে রয়েছে। আমরা ব্যালকনিতে যাই, জামা কাপড় মেলি, ওর কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। ও এখানেই বসে থাকে চুপচাপ। এর আগেও আমাদের কিচেনে মাস দুয়েক আগে একটা ঘুঘু পাখি এরকম বাসা করে ডিম পেড়েছিল, সেখান থেকে বাচ্চা হয়েছিল। তো আজকে হঠাৎ করে দেখলাম এও ডিম পেড়েছে, এবং এই যে ঝড় বৃষ্টির মধ্যে এ কিন্তু ডিমগুলোকে আগলে চুপচাপ বসে আছে। মায়েরা হয়তো এরকমই হয়।